বিকেল হতে না হতে আকাশে প্রচুর মেঘ এসে হাজির হয়েছে, কিন্তু বৃষ্টির কোনো বালাতেই নেই। আর এদিকে তোমরা ভাবছো আমার গলা কি হয়েছে, আর ঠান্ডা লেগে আমার গলাটার খারাপ অবস্থা হয়ে গিয়েছে। তাই আমি ভাবলাম ঠান্ডা জ্বর থেকে উপশম পাওয়ার জন্য ঘরোয়া কিছু জিনিস দিয়ে যে হ্যাকটা আমি বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করলে কেমন হয়। তো চলো চটপট দেখিয়ে দিই। এখানে আমি কিছু পরিমাণ তুলসী মঞ্জুরি নিয়েছি, তারপর কিছু পরিমাণ তুলসী পাতা আমি কুচি করে কেটে নিয়েছি। কাটার কারণটা হচ্ছে পাতার যে নির্যাসটা থাকে সেটা যেন জলের সাথে ভালোভাবে অ্যাডজাস্টমেন্ট হয়। তারপর 2 সেন্টিমিটার মতো আদা আমি গ্রেট করে নিয়েছি, আর 12টা মতো গোলমরিচ ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর 4টে তুলসী পাতা আমি এই জন্য এখানে রেখেছি যাতে এগুলো দেখতে সুন্দর লাগে। একটি পাত্রে বড় কাপে 2 কাপ মতো জল দিয়েছি। জলটা গরম হয়ে আসার পর তুলসী পাতা, মঞ্জুরি, আদা, গোলমরিচ সবকিছু অ্যাড করে দেবো। শেষে একটু চা পাতা দিয়ে দিতে হবে যাতে করে চায়ের টেস্টটা আসবে, কিন্তু এর অরিজিনাল টেস্টটা চায়ের থেকে আরো বেশি সুন্দর হবে। তারপর ঢাকনা চাপা দিয়ে 2 কাপ জলকে ফুটিয়ে 1.5 কাপ করে নিতে হবে। এটা রেডি। এখানে বাবারও ঠান্ডা লেগেছে তাই বাবাকে ওটা দেবো, কিন্তু বাবা চিনি পছন্দ করেন না, আর আমি চিনির সাথে এটা পরিবেশন করবো।